রিয়ার এসি তাই তো? হ্যাঁ সুরিয়া। নিচের দিকটা দেখা, নিচের দিকটা এই যে নিচে নিচে এই যে মালগুলো পড়ছে দেখ। শেষ করে দিয়েছে তুমি। কি অবস্থা, সার্কিট পুরো কেটে ফাঁক, লাইন কেটে ফাঁক। এই দেখ, এই দেখ, দেখেছিস কি অবস্থা। বাবা, এটা বোধহয় প্লেট শুদ্ধ কেটে ফেলবে। ও বাবা, এটা দেখ, দেখেছিস সেন্সার বোর্ড, সেন্সার পুরো কেটে দিয়েছে। হ্যাঁ, সেন্সার বোর্ড ফাঁক করে দিয়েছে। দেখ, আর মনে হয় না দাঁড় কমে যাবে। দেখ, দেখ, ও কত সম্পত্তি বানিয়েছে দেখ।